আসসালামু আলাইকুম, ইটস মি দিয়া এন্ড ওয়েলকাম টু দিয়াস ড্রিম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘরোয়াভাবে ওভেন ছাড়া পিজা রেসিপি। তো চলুন দেখা যাক আজকে আমি পিজাটা কিভাবে তৈরি করি। তো এখন আমরা ডোটা তৈরি করার জন্য একটা বলের মধ্যে নিয়ে নিব 1 কাপ ময়দা, তারপর অ্যাড করব হাফ টি স্পুন লবণ, তারপর অ্যাড করে নিব 1 টি স্পুন চিনি, 1 টি স্পুন ইস্ট, 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ। তারপর এখানে হালকা কুসুম গরম পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিব। পানিগুলো একসাথে অ্যাড করবেন না, অল্প অল্প করে অ্যাড করে ডোটা তৈরি করে নেবেন, নইলে ডোটা পারফেক্ট হবে না। তারপর 1 টি স্পুন রান্নার তেল দিয়ে ডোটা একটু মেখে নিব যাতে করে শক্ত না হয়ে যায়। তারপর একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। এদিকে আগে থেকে সিদ্ধ করে রাখা বিফটা ম্যারিনেট করার জন্য নিয়ে নিব 1 টি স্পুন টমেটো সস, হাফ টি স্পুন আদা রসুন পেস্ট, হাফ টি স্পুন থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো অল্প একটু লবণ। তারপর এগুলোকে একটু ভালো করে মেখে নিব। তারপর এখানে অ্যাড করব হাফ টি স্পুন লেবুর রস, তারপর গোশতগুলো 1 টি স্পুন রান্নার তেল দিয়ে ভালো করে ভেজে নিব। এখন এখানে আমাদের গোশতগুলো ভাজা হয়ে গেছে। এক ঘন্টা পর ডোটা আবার একটু ভালো করে মেখে নিব। দেখতেই পাচ্ছেন ইস্ট দেওয়ার কারণে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। তারপর যেটাতে পিজাটা তৈরি করব সেখানে একটু তেল মেখে নেব যাতে করে নিচে লেগে না যায়। তারপর ডোটা পিজার শেপে তৈরি করে নিব। একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র ছিদ্র করে নিব। তারপর এখানে অ্যাড করব আগে থেকে মিক্স করে রাখা পিৎজা এবং টমেটো সস। সস যে যতটুকু পছন্দ করেন সেরকমভাবেই অ্যাড করে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য গোল করে কেটে রাখা পেঁয়াজ আর অ্যাড করছি সবুজ ও লাল কালারের বেল পেপার। তারপর অ্যাড করে নিচ্ছি মজারেলা চিজ। চিজটা আপনারা নিজেদের মতো করে অ্যাড করে নেবেন।
তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বিফটা। বিফ দেওয়ার পরে আবার উপর দিয়ে একটু চিজ দিয়ে দিচ্ছি। ডেকোরেশনটা যে যার নিজেদের মতো করবেন, চাইলে আপনারা অলিভও অ্যাড করতে পারেন। তারপর আগে থেকে 5 মিনিট প্রি হিট করে রাখা তাওয়ার উপর ঢেকে বসিয়ে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর চাইলে একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। আর এভাবে তৈরি হয়ে গেল আমাদের বিফ চিজ পিজা। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের পিজাটা কিভাবে তৈরি হয়ে গেছে। তো এখন আমি পিজাটা খেয়ে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। তো গাইস আমি ভাবতেও পারিনি পিজাটা এত মজা হবে। পিজাটা সত্যি অনেক মজা হয়েছে, যেমন সুস্বাদু এমন জুসি, খুবই টেস্ট হয়েছে। গাইস তোমরাও ট্রাই করে দেখতে পারো, আর বানানোর পরে কেমন হয় কমেন্টে জানাতে ভুলবে না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে যদি এরকম রেসিপি ভিডিও আরও দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ওভেন ছাড়া ঘরোয়াভাবে যতটুকু পেরেছি ট্রাই করেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।